ফুজিরাতে চলে এসেছি। তো ফুজিরাতে তো পাহাড় আর চারিদিকে শুধু পানির ঝর্ণা, এর মধ্যে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রায় 2 বছর পর ঘর থেকে বেশ দূরে এসেছি, অনেক ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে, ইভেন আমরা এখান থেকে আরও একটা বড় ওয়াটার ফল দেখতে যাব, ইনশাল্লাহ সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাহাড়ি উঁচু নিচু পথ বেয়ে যেতে যেতে যে অপূর্ব দৃশ্য চোখে পড়ল তা বর্ণনা করা কঠিন। যতই এগোতে থাকি ততই সৌন্দর্যের রং বদল হয়, মনে হচ্ছে পাহাড়গুলো যেন একদম কাছে চলে আসছে। ফুজায়রা পাহাড়ি রাস্তা ধরে আমরা যাচ্ছি, খোরফক্কান যাচ্ছি আমরা। ওখানে একটা ওয়াটারফল আছে অনেক সুন্দর, ইনশাল্লাহ সেটা দেখব। এই যে কাছ থেকে অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, এক একটা পাহাড়ের ধরন তারপর রং এক এক রকম এবং অসম্ভব সুন্দর। আবুধাবিতে তো পাহাড় দেখা যায় না, ফুজায়রা তো পাহাড়ের জন্য বিখ্যাত। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি আর ওরাও অনেক আনন্দ পাচ্ছে পাহাড় দেখে। দিয়ামণি, পাহাড় দেখেছো? কেমন লাগছে? সুন্দর। এই হচ্ছে খোরফক্কান সিটি। আমরা খোরফক্কান সিটিতে ঢুকে গিয়েছি। খুব সুন্দর, আসলে বাস্তবে যত সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরাতে সেই সৌন্দর্য ধরে আনা খুব ভার। প্রাকৃতিক সৌন্দর্যের মোহে বরাবরই আচ্ছন্ন এ মন। চারদিকে পাহাড় আর সবুজের সমারোহে এ যেন এক মনোমুগ্ধকর দৃশ্য।
সৌন্দর্য, সত্যি অপূর্ব। বিশাল পাহাড় পেছনে, অপূর্ব সুন্দর। পাহাড়ের মাঝখান দিয়ে যখন চলা হয় আসলে বাতাসের চাপে দু কান যেন বন্ধ হয়ে আসে। আমাদেরও এখন ঠিক সেই অবস্থা। পাহাড়ের মধ্যখান দিয়ে আমরা যাচ্ছি এবং বাতাসের চাপে সবার কান বন্ধ হয়ে যাচ্ছে। এ এক অন্যরকম অনুভূতি। পাহাড়ের পিছে সূর্য ঢলে পড়ছে, আমরাও আমাদের গন্তব্যস্থল ছুঁই ছুঁই করছি। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের খোঁজে আছি এখনো, দেখার আছে অনেক চমক। চোখ রাখুন রূপসী বাংলা ব্লগে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজ তবে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।